अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू। वेलकम वालेकुम टू ऑल अस्सलाम। इंग्लिश लर्नर्स। डियर लर्नर्स, दिस लेक्चर इज प्रेजेंटेड बाय एम डी शामसुल हक, लेक्चरर, डिपार्टमेंट ऑफ इंग्लिश, हरबाई दारुल उलूम डिग्री, मद्रासा गाजीपुर। सो दिस इज द क्लास ऑफ इंग्लिश फर्स्ट पेपर फॉर AS, SC or Alim students. Watching this picture, I think, can you imagine, if you are regular studious student, in which topic the class is going to be? Is it sun setting or rising sun scenery? Where do the people of Bangladesh go for watching sunset? বাংলাদেশের লোকজন কোথায় গিয়ে সূর্য অস্ত এবং সূর্য উদয় দেখতে পায়? কুয়াকাটা, বরিশাল। Thank you. The previous scene was setting sun and this is the rising sun. Okay, sun rising scene in Kuakata sea beach. Here the sun is rising. Yes, sir. So, my learners, today's lecture is on Kuakata, daughter of the sea. Jake Bangla bola hai Sagor Konna. English amra take bolte pari daughter of the sea. So, my learners, the natural scenery around the Kuakata is very attractive for the tourist. Okay, so can you tell when the Kuakata sea beach is not cruel? Kon shomoy eta sagorer uttal tarango ba dheu thake na? Usually both Kuakata and Cox's Bazar are calm down in winter. Especially in winter season, remains calm and quiet. Calm and quiet. The seashore of the Kuakata is very nice. It is totally different from the sea beach of Chittagong or Cox's Bazar. Cox's Bazar. Yes. If you go to Kuakata, you can see a lot of coconut trees. Coconut trees beside the Kuakata sea beach. It is another attraction for the tourist. Coconut trees are available. It is also part of Kuakata scenery. So, from our text, we are going to be warming up activities. Yes, sir. What is warm up activity? Warm up activities means the activities to to prepare at the time of starting the class. A good teacher or an ideal teacher entering into the classroom, he arrives the attention of the learners, students, showing some warm up activity, so that their minds can be concentrated to the lecture of their selected teachers. আমাদের এখানে আছে, হোয়াট ডু ইউ নো অ্যাবাউট কুয়াকাটা, কুয়াকাটা সম্পর্কে কি জানো? হোয়াট ডাজ দ্য ফ্রেজ ডটার অফ দ্য সি ইন দ্য টাইটেল মিন, মানে টাইটেলে ডটার অফ দ্য সি কেন বলা হয়েছে? ইউ সে সামথিং অ্যাবাউট দ্য সেকেন্ড পয়েন্ট, ডটার অফ দ্য সি কেন বলা হয়েছে কুয়াকাটাকে? গিভ এ ডিসক্রিপশন ব্রিফলি। ইয়েস, ডটার অফ দ্য সি, daughter of the sea means the nearest area or the some area, the some area who is what is near to the sea. But as we see, Kuakata as the daughter of the sea is nearest, and then Cox's Bazar is also nearest, but
it's not as just as the Kolkata sea beach, and for this, Kolkata is called the daughter of the sea. Besides, yeah, thank you. Actually, daughter means a girl Una. Who is very lovable to his parents. সেটাই হচ্ছে ডটার। ছেলেদের চেয়ে মেয়েরা বাবার কাছে বেশি আদরের হয়। আমাদের সমুদ্রকে এখানে ডটার বলা হয়েছে। দ্য এনভায়রনমেন্ট অফ দ্য এরিয়া ইজ ভেরি লাভিং অ্যান্ড অ্যাট্রাক্টিং অ্যান্ড দ্য ক্রুয়েল অ্যাক্টিভিটিস আর ভেরি রেয়ার ইন দ্য কুয়াকাটা সি বিচ। সো দ্যাটস ওয়াই ইট হ্যাজ বিন সিলেক্টেড সাগরকন্যা অর ডটার অফ দ্য সি। সো মাই লার্নার্স, now we are going to read the passage from the text. Okay, you read the passage please. Read please. Kolkata. Locally known as Sagarkonna hai paro. Kolkata, locally known as Sagarkonna, daughter of the sea, is a rare scenic spot located on the southernmost tip of Bangladesh. Kolkata in Lathachapli Union under Kolapara Police Station of Potuakhali District is about 30 km in length and 6 km in width. Loudly, bro. It is 70 km from Potuakhali District headquarters and 320 km from Dhaka. An excellent combination of the pictures, natural beauty, sandy beaches, blue sky, and the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kolkata much sought okay. after tourists. Okay, brother, from this passage we can understand that it is in the district of Potuakhali. From Dhaka, yes. its distance is 320 kilometers, and from the Potuakhali headquarters, its distance 70 kilometers. It is about 30 kilometers in length and 6 kilometers in breadth. দৈর্ঘ্য প্রস্থে 30 মিটার এবং 30 কিলোমিটার এবং 6 কিলোমিটার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এভারগ্রিন ফরেস্ট মেক্স কুয়াকাটা মাস হট আফটার দ্য টুরিস্ট ডেস্টিনেশন। পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় করেছে কারণ এভারগ্রিন ফরেস্ট বিসাইড দ্য রিভার, স্পেশালি দ্য কোকোনাট ট্রিজ ইজ অ্যান্ড ভেরি অ্যাট্রাকটিভ থিংস বিসাইড দ্য বিচ। So my learners, now we are in the another reading text. I will read please, Adiyat. The name Kolkata takes its origin from the story of a kuwa or well dug on the seashore by the early Rakhine settlers for collecting drinking water. The Rakhines had landed on Kolkata coast after being expelled from Arakan by the Mughals. Following the first well, it became a tradition to dig wells in the neighborhood of Rakhine homesteads for fresh water supply. Okay, the name of the Sagarkonna or Kuakata has some historical fact. Actually, Rakhine, Arakan theke asha Rakhine settle hoyechilo ekhane. Sagore pani shadharonoto lobonakto hoy. Tara for drinking water er jonno কুয়া বা ওয়েল খনন করেছিল, তার থেকে এটার নাম হয়েছে কুয়াকাটা। এবং রাখাইনরা মোগল সাম্রাজ্য আমলে আরাকান থেকে বিতাড়িত হয়েছিল, ঠিক আছে না? ইয়েস, সো উই আর ইন অ্যানাদার অবজেক্ট ফর দ্য প্যাসেজ। কি লেখা আছে বলো তো? কুয়াটা ইজ ওয়ান অফ দ্য ইউনিক স্পটস। হ্যাঁ, Kolkata is one of the unique spots which allow a visitor to watch both the sunrise and sunset from the beach. That perhaps makes Kolkata one of the world's most attractive beaches. The long and wide beach at Kolkata has its typical natural settings. This sandy beach slopes gently into the bay and nothing there is okay. as pleasant as it is. Yes, it is very attractive. She born on Amra Khane Piachi. তাই না? ইউনিক স্পট বলছে, অদ্বিতীয়, যেটার মতো আর হয় না ভিজিটর্সদের জন্য। সানরাইজ এবং সানসেট তারা দুইটাই এখানে গিয়ে পর্যবেক্ষণ করতে পারে। ওয়ান অফ দ্য ওয়ার্ল্ডস মোস্ট অ্যাট্রাকটিভ বিচ, পৃথিবীর মধ্যে সবচেয়ে যত আকর্ষণীয় সাগর সৈকত আছে তার মধ্যে এটা একটা।
The long and wide beach at Kuakata has a typical natural settings. This sandy beach slopes gently. মানে সাগরের পার থেকে সাগরের তলদেশ পর্যন্ত খুব স্মুথ ভাবে ঢালু ভাবে এটা সাজানো প্রকৃতিগত ভাবে। তারপরে এটা কি হয়, জেন্টলি ইন টু দ্য বে অফ বাথিং, বে অ্যান্ড বে অফ বেঙ্গল অ্যান্ড বাথিং ইজ অ্যাজ প্লেজেন্ট অ্যাজ সুইমিং অ্যান্ড ডাইভিং। তারপরে সুইমিং এর জন্য এবং ডাইভিং এর জন্য, সাঁতার কাটার জন্য বা ডুব দেওয়ার জন্য সবচেয়ে অ্যাট্রাকটিভ প্লেস হচ্ছে কুয়াকাটা। সো দিস ইজ অ্যানাদার ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট, রিড প্লিজ। আদিয়াত, কুয়াকাটা ইজ ট্রুলি এ ভার্জিন বিচ অ্যান্ড এ স্যাংচুয়ারি ফর মাইগ্রেটরি ইন্টারপার্টস, fishing boats playing in the Bay of Bengal with colorful sails, surfing waves and the lines of coconut trees add to the vibrant colors of Kuakata. The indigenous culture of the Rakhine community and the 100-year-old Buddhist temples indicate the age-old tradition and cultural heritage of this area. Sanctuary means ashrayasthal. Itaka bharjan beach bola hoyeche. What is bharjan? Do you know what is virgin? Virgin. Virgin. V-I-R-G-I-N. Kumari. Especially, Kumari. মেয়েদের কে ভার্জিন গার্ল বলা হয়। ভার্জিন বলার কারণ হচ্ছে যখন তার সতীত্ব হানি হয় না অথবা তার যৌন বিষয় অন্য দ্বারা এক্সপ্লয়েটেড না হয় তখন তাকে ভার্জিন বলে। অর্থাৎ সাগরের উত্তাল তরঙ্গ, সাগরের সেই ডলফিন অথবা কুমির অথবা হাঙ্গরের থাবা ইত্যাদি থেকে এই অংশটুকু মুক্ত থাকার জন্য ভার্জিন বীজ বলা হয়েছে। তার মানে প্রাকৃতিক বিপর্যয়ের ঝুঁকি খুবই কম এই জায়গাতে, এই জন্য স্যাংচুয়ারি আশ্রয়স্থল বলা হয়েছে। মাইগ্রেটরি বার্ডস, হ্যালো। তারপরে অতিথি পাখিদের অভয় আশ্রয়স্থল, ফিশিং বোটস প্লেয়িং ইন দ্য বে অফ বেঙ্গল উইথ কালারফুল সেলস, বিভিন্ন রং বিরঙের পালতোলা নৌকা, সার্ফিং ওয়েবস, সাগরে সার্ফিং করার জন্য পানির উপরে শেপগুলো খুব দর্শনীয়। ইন দ্য লাইন্স অফ কোকোনাট ট্রিজ অ্যাডেড দ্য ভাইব্রেন্ট কালার্স কুয়াকাটা। তারপরে সাগরের তীর দিয়ে অসংখ্য নারকেল বাগান একে এটার সৌন্দর্যকারও বৃদ্ধি করেছে। দ্য ইন্ডিজেনিয়াস কালচার অফ দ্য রাখাইন কমিউনিটি অ্যান্ড 100-year-old বুদ্ধিস্ট টেম্পলস ইন্ডিকেট দ্য এজ ওল্ড ট্রেডিশন অ্যান্ড কালচার হেরিটেজ অফ দিস এরিয়া। তারপরে এখানে কি আছে, রাখাইনদের স্বদেশীয় শিক্ষা সংস্কৃতি কালচার এবং অনেক পুরাতন বা অনেক শত বছরে হাজার বছরের পুরাতন মন্দির আছে যেখানে বুদ্ধিস্টদের একটা হোলি স্থানও বলা হয়। সো আদিয়াত, অ্যাটেন্টিভ প্লিজ, দিস ইজ অ্যানাদার ইম্পর্টেন্ট স্লাইড ফর নোয়িং দ্য প্যাসেজ থিম। ইজ এ হোলি ল্যান্ড ফর দ্য হিন্দু অ্যান্ড বুদ্ধিস্ট, হিন্দু এবং বৌদ্ধদের জন্য কুয়াকাটাকে একটা তীর্থস্থান বা পবিত্র স্থান ভাবা হয়। ইস ইয়ার থাউজেন্ডস অফ ডিভোটিস কেম হেয়ার টু অ্যাটেন্ড দ্য ফেস্টিভ্যালস। ভক্তবৃন্দ, ডিভোটি, ভক্তবৃন্দরা প্রত্যেক বছর হিন্দু ধর্মের এবং বৌদ্ধ ধর্মের এখানে সমবেত হয়। তারা বিভিন্ন পর্ব যেমন রাস পূর্ণিমা, মাঘী পূর্ণিমা এই সমস্ত উদযাপন করেন। দিস টু ডেজ পিলগ্রিমস টেক হোলি বাথ অ্যান্ড এনজয় গোয়িং দ্য ট্রেডিশনাল ফেয়ার্স। তারা এখানে পুণ্য স্থান মনে করে গোসল করে এবং পবিত্র হয়। তারপরে তাদের ঐতিহ্যগত মেলা বসে, তারা এগুলো উপভোগ করে। কনসিডারিং এভরিথিং দ্য কমিউনিটি অফ হিন্দু অ্যান্ড বুদ্ধিস্ট টেক দিস প্লেস অ্যাজ এ হোলি প্লেস ফর পিলগ্রিমস। পিলগ্রিমস মানে ধর্মের কাজে যারা
কোনো নির্দিষ্ট স্থানে যায় তাকে পিলগ্রিমস বলে। এই জন্য আমাদের মুসলমান ধর্মে হাজিদেরকে পিলগ্রিমস বলা হয়, মানে ধর্মীয় কাজে তীর্থস্থানে গমনকে পিলগ্রিমস বলে। সো মাই ডিয়ার লার্নার্স, দিস ইজ অ্যাজ ইউজুয়াল অ্যাক্টিভিটিস। ডিয়ার স্টুডেন্টস, ইউ মাস্ট পার্টিসিপেট ইন অনলাইন ক্লাসেস টু বি এক্সপার্ট ইন ই লার্নিং। ইয়েস আদিয়াত, আমাদেরকে ইনফরমেশন টেকনোলজিতে খুব এক্সপার্ট হতে হবে, ক্লাস করা, পরীক্ষা দেওয়া অথবা বিভিন্ন বিষয়ে তথ্য উপাত্ত কালেকশন করা নেট থেকে। আমাদেরকে সমস্ত ব্যাপারে খুবই সিরিয়াস এবং এক্সপার্ট হতে হবে। আদিয়াত, বি অ্যাটেন্টিভ প্লিজ। ঘুম পাচ্ছে মনে হয়। সো আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চনস, ইউ উইল হ্যাভ টু আনসার দিস। নাম্বার ওয়ান, হোয়ার ইজ কুয়াকাটা লোকেটেড? টেল দ্য আনসার, হোয়ার ইজ কুয়াকাটা লোকেটেড? কুয়াকাটা ইজ লোকেটেড ইন লতাচাপলি ইউনিয়ন আন্ডার কলাপাড়া পুলিশ স্টেশন। ওকে, অফ পটুয়াখালী ডিস্ট্রিক্ট। ইন হুইচ ডিস্ট্রিক্ট ইট ইজ? আন্ডার ইন হুইচ ডিস্ট্রিক্ট? পটুয়াখালী। পটুয়াখালী, থ্যাংক ইউ। হোয়াট ডাজ দ্য নেম কুয়াকাটা কাম ফ্রম? কুয়াকাটা নামকরণটা কিভাবে হয়েছে? কুয়া, দ্য পিপল অফ রাখাইন কামস ফ্রম রাখাইন কমিউনিটি পিপল ফর ড্রিঙ্কিং ওয়াটার দে ডাগ ওয়েল। আমরা বাংলায় দেখো বলি কুয়া, এবং কাটা মানে গর্ত করা, কুয়া কেড়ে তারা পানি এনেছিল, সেই অঞ্চলের নামকরণ থেকে এটাকে কুয়াকাটা নামকরণ হয়েছে। নাম্বার থ্রি, হোয়াট ইজ দ্য মোস্ট ইউনিক ফিচার অফ কুয়াকাটা বিচ, মানে মৌলিক বৈশিষ্ট্য কি, অদ্বিতীয়, হুইচ ইজ ভেরি রেয়ার ইন দ্য আদার প্লেস অফ দ্য ওয়ার্ল্ড? ইউনিক ফিচার্সটা কি? The unique feature, most unique feature of Kuwakata Beach is to watch the sunset and the sunrise from same area. Yes, yes, you are same accurate. Place. So number four, what are some traditional events that take place in Kuwakata? ঐতিহ্যগত কিছু সাংস্কৃতিক কার্যক্রম হয় সেটা কি? That is Rash Purnima, Maghi Purnima. হিন্দু এবং বুদ্ধিস্টদের হোলি প্লেস মনে করে, সেখানে গিয়ে তারা হোলি বাত করে, মানে এই জন্য এটা ট্রেডিশনাল ইভেন্টস। আমরা নাম্বার ফাইভ দেখবো, উড ইউ লাইক টু ভিজিট কুয়াকাটা? Make a list of three things that you would like to do while in Kuwakata. Jokhon Kuwakata thao tumi ki ki korte chao er upore ekta. Jai hok, you must write the answers in your notebook and take a screenshot so that you can do it in next time. Eta sundor bhabe answer likhba. Now we are in the next slide. কি লেখা আছে এটা বলো তো দেখে। ফিল দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস ফ্রম ইওর টেক্সট। কি হতে পারে আনসারটা? কুয়াকাটা ইজ ট্রুলি এ ড্যাশ বিচ। নাম্বার ওয়ান, টু, থ্রি, ফোর, ফাইভ, মানে পাঁচটা শূন্যস্থান আছে। ট্রুলি এ ভার্জিন বিচ বলতে পারি আমরা, ভার্জিন বিচ অ্যান্ড এ স্যাংচুয়ারি ফর দ্য ড্যাশ উইন্টার বার্ড, মাইগ্রেটরি উইন্টার বার্ড, ফিশিং বোটস প্লেয়িং ইন দ্য বে অফ বেঙ্গল উইথ ড্যাশ সেলস, কালারফুল সেলস, ওকে, সার্ফিং ওয়েভস অ্যান্ড দ্য ড্যাশ অফ কোকোনাট ট্রিজ, লাইন অফ কোকোনাট ট্রিজ অ্যাডেড টু দ্য ড্যাশ কালার্স কুয়াকাটা, ভাইব্রেন্ট কালার্স, ইউনিক নাকি? ওকে, We are going to see the answer of the gap. Look here. Number one, আমরা ভার্জিন বলতে পারি, number two, মাইগ্রেটরি বার্ডস আছে, কালারফুল সেলস আছে,
lines of coconut trees ase ar ta ki vibrant vibrant colors vibrant colors okay so my learners this is another find the noun forms of the following adjective past adjective dewa ache eta ke noun e rupantar korte hobe attractive eta ke attraction okay typical type migratory migrate migrate ba migration hote pare wide wide prashasto wide wideness hote pare আর লংটা কি হতে পারে ওয়াইড লেন্থ লেন্থ লং হচ্ছে অ্যাডজেক্টিভ লেন্থ হচ্ছে তার নাউন ওয়াজ দ্য আনসার নাম্বার এ অ্যাট্রাকশন বি টাইপ সি মাইগ্রেশন ডি ওয়াইডনেস লং এর জন্য লেন্থ একটা হতে পারে আপনার যে ওয়াইডনেস এর জায়গায় ওয়াইড ডব্লিউ আই ডি টি এইচ হ্যাঁ হতে পারে ইউ মাস্ট ফলো দ্য ডিকশনারি এই যে আপনার যে প্রশ্নগুলো প্রশ্ন নাও উই আর গোইং টু দ্য নেক্সট স্লাইড ও হোয়াট ডু দিস ওয়ার্ড মিন ইন দ্য কনটেক্সট এক্সপ্যান্স মানে কি এক্সপ্যান্স এক্সপ্যান্স মিন্স মানে বিস্তৃতি বিস্তৃতি প্রশস্ততা বা বিস্তৃতি ইউনিক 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 অনন্য বা অদ্বিতীয় ভার্জিন মানে আদিত্য ভার্জিন মানে কুমারী কুমারী ইন্ডিগনাস মানে আদিবাসী স্বদেশীয় বা স্বজাতীয় স্বদেশী স্বজাতীয় আছে ডিভোটি ডিভোটিস এটা হচ্ছে ভক্ত ভক্ত রাইট হেরিটেজ সংস্কৃতি সংস্কৃতি সো We will see the meaning in English. Look here. Expanse means an area of land or sea presenting a wide continuous surface. Mane prashasto bishal ilaka seta hocche ga expanse. Unique being only one of its kind. Shei projatir bhitore ekmatro ektai aditiyo hoye jabab shishto thaniyo seta hocche unique. Not yet tasked used or exploited sheta hocche virgin orthat jake keu task koreni keu use koreni jouno bhabe othoba take ottacharito koreni ba harass koreni ba abusing koreni sheta hocche virgin so try to understand the meaning of virgin indignus that means originating in a particular place or native কোনো অঞ্চলের বা এলাকার তাদের পুরাতন ঐতিহ্য বা কালচার নাম্বার ইতে আছে ডিভোটি এ পার্সন হু ইজ ভেরি ইন্টারেস্টেড ইন মানে যখন কেউ কোনো কিছুতে চরমভাবে উদ্গ্রীব হয় সেটা হচ্ছে ইন ডিভোটি তাই না সে যে কোনো ধরো তারা প্রচুর নামাজি হয় তাই নামাজে সে খুব ডিভোটি হয় যে সিঙ্গার হয় সে সিংয়ে ডিভোটি হয় হোয়াই আর ইউ টেকিং ওয়াটার ফ্রিকুয়েন্টলি হোয়াটস ইউর প্রবলেম স্যার আই হ্যাভ এ প্রবলেম অফ বিং সোয়েট মানে ঘামায় যাওয়ার প্রচুর ওকে ওকে উই উইল লিসেন ইট আফটার কমপ্লিটিং দ্য ক্লাস অ্যান্ড লাস্ট হেরিটেজ প্রপার্টি দ্যাট ইজ ইনহেরিটেড মানে পূর্বপুরুষের কাছ থেকে প্রাপ্ত সম্পদ বিষয় বা ঐতিহ্য সেটা হচ্ছে গা হেরিটেজ ওকে হেরিটেজ সো মাই লার্নার্স নাও উই আর গোয়িং টু সি আ হোমওয়ার্ক রাইট এ ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ অন হোয়াট ইজ দ্য টপিক দ্য ভার্জিন সি বিচ কুয়াকাটা বর্ণনামূলক একটা প্যারাগ্রাফ লিখবো The paragraph okay. must not be more than 150 words. অর্থাৎ কুয়াকাটার যে ডিসক্রিপশন আমরা টেক্সটে পেয়েছি সেটাকে নিজের ভাষায় লিখে প্যারাগ্রাফ আকারে লিখব অ্যান্ড ট্রাই টু সেন্ড মাই ইনবক্স সো দ্যাট আই ক্যান অবজার্ভ ইউর রাইটিং ওকে মাই লার্নার্স
So we are in the last position. See you again in next lecture. So my learners, a lot of thanks to all. Thank you, sir.